আসসালামু আলাইকুম। আফটার ইফেক্টের নতুন আরেকটি ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিবারের মতো আমি রবিন মাহমুদ আছি আপনাদের সাথে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু সাউন্ড ইফেক্ট বা সাউন্ড ইফেক্ট সোর্স। আসলে আমরা অনেকেই অ্যানিমেশন করি, কিন্তু আমাদের যে অ্যানিমেশনটা আছে সেটাতে আমরা সাউন্ড ইফেক্টের কাজ করি না। তো সেই ক্ষেত্রে আমাদের যে ভিডিওটা আছে সেটা কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির হয় না। এক কথায় আমরা যখন অ্যানিমেশন করব, অ্যানিমেশনটাকে যখন সাউন্ড ইফেক্টে রূপান্তরিত করব, তখন কিন্তু আমাদের অ্যানিমেশনটা একটা প্রিমিয়াম ফিল দিবে আসলে। তো এই প্রিমিয়াম ফিল দেওয়ার জন্যই আসলে আমাদের সাউন্ড ইফেক্টের কাজটা করতে হবে। তো আমরা কিভাবে সাউন্ড ইফেক্টের কাজ করব বা কোথা থেকে এই সাউন্ড ইফেক্টগুলো পাবো, সেই সোর্সগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। শুরুতেই আমরা যদি অ্যানিমেশন কম্পোজার 3-তে যাই বা এই অ্যানিমেশন কম্পোজার 3টা ডাউনলোড করি, সেই ক্ষেত্রে আমরা এখানে কিছু বেসিক সাউন্ড ইফেক্ট পাবো। দেখেন, দেন এখানে আসার পর অ্যানিমেশন কম্পোজারে ঢোকার পর আমাদের স্টার্টআপ সাউন্ড এখানে দিলে কিন্তু এখান থেকে আমরা কিছু সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারি। দেন আমরা যদি এই জুস প্লাগইনটা ইউজ করি, সেই ক্ষেত্রে এখান থেকেও কিন্তু আমরা সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারবো, ঠিক আছে। দেন আমরা যদি ইনভার্টার অনেকের কেনা থাকে, তো ইনভার্টার থেকেও কিন্তু আমরা সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারি, ঠিক আছে। দেন আমাদের কিছু আছে, ওয়েবসাইট আছে, মোশন সাউন্ড প্যাক, মোশনারি আছে, পিকজেল আছে। এখান থেকে আমরা কিন্তু বাই করে ব্যবহার করতে পারি। আমরা যদি পিএইচডি ওয়ালেটে যাই, আমরা এখানে দেখি যে এখানে সাউন্ড ইফেক্ট আছে কিনা। আমরা মোশন সাউন্ড ইফেক্ট লিখে সার্চ করি। এই দেখেন, এখানে কিন্তু অসংখ্য সাউন্ড প্যাক আছে, ঠিক আছে। তো এখান থেকেও কিন্তু আপনারা সাউন্ড ইফেক্টগুলো ডাউনলোড করতে পারেন। তো এই ছিল মোটামুটি সাউন্ড ইফেক্টের যে ইয়াগুলো, এটাই। তো এরকমভাবে আপনারা চাইলে সাউন্ড ইফেক্টের কাজগুলো করতে পারেন বা এখান থেকে সাউন্ড ইফেক্টগুলো নিয়ে দেন ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।